বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the entirely merciful, the especially merciful. পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। কুল হুয়াল্লাহু আহাদ। Say, He is Allah, who is one. বলুন, তিনি আল্লাহ এক। আল্লাহুস সামাদ। Allah, the eternal refuge. আল্লাহ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। He neither begets nor is born. তিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেয়নি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুওয়ান আহাদ। Nor is there to him any equivalent. এবং তার সমতুল্য কেউ নেই।